আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে সার্কিটের একটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন দেখাবো। এটা 220 ভোল্টের একটা ওয়েল্ডিং মেশিন। 440 3 পিসও আপনারা ব্যবহার করতে পারবেন। যেখানে 220 এবং 440 দুই ভোল্টেজে ব্যবহার করা যায়। ডিজিটাল ডিসপ্লে আছে। 400 অ্যাম্পিয়ারের একটা মেশিন, একদম সচল। বডির কন্ডিশন যদিও হয়তো ফ্রেশ না, বাট মেশিনটা একেবারে স্মুথ কন্ডিশনে আছে। আমরা এটা চালিয়েছি, চেক করা আছে। যারা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটার প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন।